আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব R15 ভার্সন 3 এর একটি প্রবলেম। আপনারা যারা এফজেড বা ইয়ামাহা ইউজার রয়েছেন, তাদের অনেক সময় এই প্রবলেমটা ফেস করতে হয়। ইঞ্জিনের শব্দটা এত বাজে হয়ে যায় যা বলার মতো না। এর মেইন ২টা রিজন রয়েছে। একটা হচ্ছে আর্মেচার কয়েল, দ্বিতীয় নাম্বার হচ্ছে ম্যাগনেটের যে নাটটা। এই ২টা প্রবলেমের কারণে ইঞ্জিনের নয়েজটা এত বাজে হয়ে যায়, মনে হচ্ছে ইঞ্জিনের কানেক্টিং রড বা কোনো বেয়ারিং ভেঙে গিয়েছে, অথচ এগুলো কিছুই হয়নি। আর্মেচার প্রবলেম হলে এবং ম্যাগনেট সাইডে কোনো প্রবলেম হলে এই শব্দটা বা নয়েজটা চেঞ্জ হয়ে যায়। আপনারা যখন বাইক ইউজ করবেন, এই শব্দটা চেঞ্জ হয়ে গেলে এই ২টা চেক করে অন্য কোনো প্রবলেমের দিকে মনোনিবেশ করবেন। সুতরাং ভিডিওটি আপনাদের জন্য